পাগল করা প্রেমের কবিতা। আমি যদি হতাম জীবনানন্দ দাস, আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জল সিডি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, ছিপছিপের স্বরের ভিতর, এক নিরালা নিদে, তাহলে আজ এই ফাল্পুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে, আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন, নীল আকাশে খুইক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরিষ বনের সবুজ রোমশ নিদে, সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ, হয়তো গুলির শব্দ আমাদের তীর্যক গতিস্রোত, আমাদের পাখায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান, হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি, আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকত না, থাকত না আজকের জীবনের টুকরো টুকরো স্বাদের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনহংস হতাম, বনহংসী হতে যদি তুমি, কোনো এক দিগন্তের জল সিডি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে, এক শূন্য আমার মিলন লাগি তুমি, রবীন্দ্রনাথ ঠাকুর আমার মিলন লাগি তুমি, আসছো কবে থেকে, তোমার চন্দ্র সূর্য তোমায় রাতবে কোথায় ঢেকে, কতকালের সকাল সাজে, তোমার চরণধ্বনি বাজে গোপনে দূত গৃহ মাঝে, গেছে আমায় ডেকে ওগো পথিক আজকে আমার সকল পরাণ বেপে, থেকে থেকে হর্ষ যেন উঠছে কেঁপে কেঁপে, যেন সময় এসেছে আজ, ফুরালো মোর যা ছিল কাজ, বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে, এক এক কথা আছে সুনীল গঙ্গোপাধ্যায় বহুক্ষণ মুখোমুখি চুপচাপ, একবার চোখ তুলে সেতু, আবার আলাদা দৃষ্টি টেবিলে রয়েছে শুয়ে, পুরনো পত্রিকা প্যান্টের নিচে চটি ওপাশের শাড়ির পারে, দুটি পাই ঢাকা, এপাশে বোতাম খোলা বুক একদিন নাকামানো দাড়ি, ওপাশে এলো খোপা ব্লাউজের নিচে কিছু মসৃণ নগ্নতা, বাইরে পায়ের শব্দ, দূরে কাছে কারা যায়, কারা ফিরে আসে, বাতাস আসেনি আজ রোদ গেছে বিদেশ ভ্রমণে, আপাত প্রকৃতির অনুকারী ওরা দুই মানুষ মানুষই, দুখানি চেয়ারে স্তব্ধ একজন জলে সিগারেট, অন্যজন ঠোঁটে থেকে হাসিটুকু মুছেও মোছে না, আঙুলে চিকচিকে আংটি চুলের কিনারে একটু ঘুম, ফের চোখ তুলে কিছু স্তব্ধতার বিনিময়ে, সময় ভিখারি হয়ে ঘোরে, অথচ সময় জানে কথা আছে ঢের কথা আছে, এক দুই তাকাও যদি শামসুর রহমান অমন তাকাও যদি এক বিন্দু অনন্তের মতো চোখ মেলে, আমি বারবার তোমার দিকেই ছুটে আসব প্রত্যহ, যেখানে তোমার দৃষ্টি নেই, তোমার পায়ের ছাপ পড়ে না যেখানে কেন দিন, সেখানে কি করে থাকি, তোমাকে দেখার জন্য আমি যশের মুকুট ছুড়ে দেব ধুলায় হেলায় তাকাব না ফিরে ভুলে, কশ্বিনকালেও আর মেনে নেব হার এই খর, মধ্যাহ্নেই হয়ে যাব স্বেচ্ছায় সূর্যাস্ত জেনে রাখো, তোমাকে দেখার জন্য বেহেস্তি আঙুর আর কয়েক ডজন হুড়ির লালচ আমি সামলাতে পারব নিশ্চিত, তোমার নিদ্রার ঢেউয়ে ঢেউয়ে যাব বেয়ে ছিপ নৌকো এবং লাফিয়ে পড়ে তোমার স্বপ্নের তটে আবিষ্কারকের মতো দেব পুঁতে আমার নিঃশ্বাসে আন্দোলিত এক পবিত্র নিশান, কখনো নিদ্রার রাজপথে কখনো বা জাগরণে, বাগানে কি পার্কে সড়কে ট্রাফিক দ্বীপে বাসে, গোলাপ স্লোগান হাঁকে একরাশ উড়ন্ত কপট, অকস্মাৎ দিকবিদিক লুটোয় নিষিদ্ধ ইস্তাহার হয়ে পড়ি নরকেও ভালোবাসা ম্যানিফেস্টো হিরণময়, অমন দ্বারাও যদি নিরিবিলি পা রেখে চৌকাঠে সমর্পণ করতে পারি আমার সমস্ত আয়ুষ্কাল তোমারই আছলে, যদি পাপ তোমার শরীর হয়ে নত নয় হয় উন্মোচিত, দ্বিধাহীন তাকে খাব চুমো গাঢ় বাঁধব ব্যাকুল আলিঙ্গনে, একদিন তুমি জানি প্রিয় কাজী নজরুল ইসলাম আসিবে তুমি জানি প্রিয়, আনন্দে বনে বসন্ত এল ভুবন হল সর্ষা প্রিয়দর্শা মনোহর, বনান্তে পবন অশান্ত হল তাই কোকিল কুহুরে ঝরে গিরি নির্ঝরিণী ঝরঝর, ফুলল যামিনী আজি ফুল সুবাসে চন্দ্র অতন্দ্র সুনীল আকাশে আনন্দিত দীপান্বিত অম্বর,
অধীর সমীরে দিগঞ্চল দোলে, মালতি বিতানে পাখি পিউ পিউ বলে, অঙ্গে অপরূপ ছন্দ আনন্দলহর তোলে, দিকে দিকে শুনি আজ আসিবে রাজাধিরাজ। প্রিয়তম সুন্দর, এক চার প্রথম তুমি নীর, অমলেন্দু গুণ ভুলে যাও তুমি পূর্বেও ছিলে, মনে করো এই বিশ্ব নিখিলে, এবারই প্রথম তুমি, এর আগে তুমি কোথাও ছিলে না, ছিলে না আকাশে নদী জ্বলে ঘাসে, ছিলে না পাথরে ঝর্ণার পাশে, এবারই প্রথম তুমি, এর আগে তুমি কিছুতে ছিলে না, ফুলেও ছিলে না, ফলেও ছিলে না, নাকে মুখে চোখে চুলেও ছিলে না, এবারই প্রথম তুমি, এর আগে তুমি এখানে ছিলে না, এর আগে তুমি সেখানে ছিলে না, এর আগে তুমি কোথাও ছিলে না, এবারই প্রথম তুমি, রাতের পূর্ণ লগনে ছিলে না, নীল নবক্ষণ গগনে ছিলে না, এবারই প্রথম তুমি, এর আগে তুমি তুমিও ছিলে না, এবারই প্রথম তুম। এক পাঁচ তুমি আছো ফয়সাল হাবিব সানি, তোমাকে আমি আমার হৃদয় ভেবেছি, একবার তুমি সেখানে তাকিয়ে দেখো, দেখবে অনাদিকাল থেকে শুধু তুমি পড়ে আছো, আমি সেই তুমিকে বুকে ভরে হাসতে হাসতে নির্বিঘ্নে বয়ে বেড়াচ্ছি আমার প্রেমের মতো, তুমি যেন আমার প্রেমের মতো গা আর বেদনার মতো প্রবা, হৃদয়ের মতো নিঃসীম প্রদা, একবার তুমি প্রেমকে বিশ্বাস করো, পাঠ করো এ হৃদয়ের প্রতিটা অক্ষর, শুনতে পাবে শুধু তোমার নাম, সেখানে তুমি পড়ে আছো, একবার অন্তত তুমি আমার হৃদয়ে তাকাও, সেখানে শুধু তুমি আর তুমি বসে আছো, একবার তুমি আমার ওই চোখের দিকে তাকাও, চোখ রেখে একবার তুমি মুখ ফুটে বলো ভালোবাসি না, আমি জানি বলতে যে তোমার ঠোঁট ভীষণ কেঁপে উঠবে, তুমি মুখ লুকোবে লজ্জায়, কারণ তোমার চোখ ততক্ষণে আমার চোখের ভেতর ঢুকে গেছে, একবার শুধু স্পর্শ করো আমায় তোমার কোমল করতলে, দেখবে তুমি শিউরে উঠবে, শরীর জুড়ে ভীষণ কাঁপন উঠবে তোমার, মুহূর্ত